हाई फ्रेंड हमें शायन हाजी तुम्हारे फेवरेट चैनल के डी वैसरो डब्ल्यूबीपी कन्स्टेबल इंटरव्यू क्वेश्चन जेटा तुम्हारे बेस किसुदिन शुरू कर तुम्हारा खूब भलोभवे नहीं तो आज के से ही पार्ट फोर अर्थात पार्ट फोरे 2018 साले जरा चाकरी पे तक किधरण कोश्चन करा आज के दोटो डिस्ट्रिक्ट नहीं आलोचना करब मुर्शिदाबाद और नर्थ चब्बीस परगना दुटो जिलार कैंडिडेट की कोश्चन करा तारा कि उत्तर दिए आज के सकसेस होगुलो नहीं आज के आलोचना करब गत जो तीन वीडियो अपलोड कर तीन वीडियोर ही लिंक तुम्हारा डिस्क्रिप्शन बक्से पे जाखान देखे नीते पर तब तरह के जरा एखो पर्त चैनल सबसक्राइब कर चैनल सबसक्राइब कर ना तो चलो वीडियो शुरू करा जा। तो प्रथम जो कैंडिडेट तर नाम छो के मोल्ला बाड़ी हलो मुर्शिदाबाद जिले और तर जब प्रोफाइल एक्टिव अर्थात से एन जब कर तो से जो इंटरव्यू टेबिले गल तक ताके प्रथम प्रश्न कर तुम्हार नाम कि तो से स्वाभाविक भाई तर नाम तरपे प्रश्न पुलिस चाकरी किम आर तुम पुलिस चाकर दिखे आसले कोश्चन करार साथे साथ ही किसुटा घाबड़े गेलो से क्यों धीरे धीरे प्रश्न जवाब दिए सर पुलिस चाकरीटा प्रथम थके एक नेशा हिसेबे छिलो पुलिस चाकरी एमन एक चाकरी जेखने मानुष के सरासरी भावे सेवा देवा जाए मानुष साथे विपदे आपदे पुलिस दिखे छूटे आसे एवं से पुलिस ही एक जन पुलिस ही पारे से मानुष के पुरोपुरि सहयोगिता करते पुरोपुरि प्रत्यक्ष भावे तो आमार मने हय सर जे आमार जे योग्यता ताते करे आमी पुलिस चाकरी पावार एक प्रकार योग्य एवं तारपरे किन्तु इंटरव्यूअर ताके प्रश्न करें तुम तो बे पुलिस चाकरी तुम क्यों आसते चाओ से ना बुझलाम तो बोलो तो पुलिस व्यवस्था प्रथम भारत के प्रवर्तन करें भलो एक प्रश्न कर मुहूर्ते उत्तर जाना चलो कारण से एक इतिहास स्टूडेंट छो तई से सर पुलिस व्यवस्था प्रथम प्रवर्तन कर लॉर्ड कॉर्नवालिस तुम्हारा जो जो प्रथम जो पुलिस व्यवस्था से प्रवर्तन कर भारत लॉर्ड कॉर्नवालिस ओके तपर एक कोश्चन कर तुम्हार साइंटिफिक क्वेश्चन जो एक व्यक्ति मार्डार कर तुम्हें 10 लाख टाका दीते राजी हलो तुम्हें कि करो तार बिरुद्धे केस नेबे ना नेबे ना अर्थात सेखाने किन्तु इंटरव्यूअर ताके एटा बोलेई विभ्रांत करार चेष्टा करेछिलो जे तुम्हार सामने एक मार्डार हो गेछे एबं सेई व्यक्ति तुम्हें 10 लाख टाका दीते राजी तुम एक पुलिस अफिसार तुम तक कि करबे तो सेई छेलेटी तखन स्वाभाविक भावे जेटा तुमिओ जे उत्तरटा देबे जे ना स्यार टाकाटा नेब ना आमि केसटाय नेब तो सेओ किन्तु सेई सेम उत्तरटा दिएछिलो जे स्यार टाका आमार लागबे ना आमि केसटाय नेब এবং তখন যেই বললো যে না স্যার আমার টাকা লাগবে না আমি শুধু কেসটাই নেব তখন কিন্তু ইন্টারভিউয়ার তাকে পরবর্তী কোশ্চেন ছুড়ে দেয় যে কেন তুমি নেবে না তোমার যদি এই টাকাটা নাও তাহলে কিন্তু তোমার জীবনটা সেটেল হয়ে যাবে তোমার পুলিশের চাকরি করার কোনো প্রয়োজন নেই তাহলে তুমি কেন এই টাকাটা নেবে না এই প্রশ্নটার উত্তর কিন্তু সেই ছেলেটি যেভাবে দিয়েছিল শুনলে সত্যি অবাক হবে সে কিন্তু বলেছিল যে স্যার আমি যদি পুলিশের চাকরি করে যদি শুধুমাত্র মানে টাকাটাই নিতাম এবং মানুষের সেবাটা যদি না দেখতাম তাহলে আমার পুলিশের চাকরিতে আসার কি দরকার ছিল আমি তো অন্য দালালগিরি করে খেতে পারতাম যেটাকে বলা হয় দালাল যে কাজটা তোমাদের একদম ফ্রিলি তোমাদের ভাষা বলছি দালালের যে কাজ সেটা করেও কিন্তু আমরা খেতে পারতাম পুলিশের চাকরিতে কেন এসেছি আমরা এসেছি পুলিশের চাকরিকে সেবা দিতে মানুষকে সাধারণ যে মানুষ তাদেরকে সেবা দিতে তাই আমি যদি সাধারণ মানুষের পাশেই না দাঁড়াই আজ আমি যদি সেই গুন্ডা মাফিয়াদের পাশেই দাঁড়াই তাহলে আমি কী জন্য পুলিশের চাকরিতে আসলাম আমি স্যার পুলিশের পোশাককে ভালোবাসি আমি পুলিশকে ভালোবাসি তাই আমার পক্ষে কোনোভাবেই ওই ঘুষটা নেওয়া সম্ভব নয় আমি কিন্তু কেসটাই নেব এই প্রশ্নের উত্তরের সাথে সাথে সে কিন্তু তখনই বুঝতে পেরেছিল যে আমি যে উত্তরটা দিয়েছি তাতে করে কিন্তু মনে হয় না যে আমাকে ইন্টারভিউ থেকে বাদ দেবে এবং সেই ছেলেটা কিন্তু আজকে চাকরি করছে তার নাম কে মোল্লা তোমাদের পুরো নাম বললাম না মুর্শিদাবাদ থেকে ওকে এবার আমরা চলে যাব সেকেন্ড যে ক্যান্ডিডেট ছিল তার দিকে তবে তার আগে এখনও পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক বাটন অবশ্যই করো ওকে এবার দেখো দ্বিতীয় যে ছিল তার নাম ছিল টি মিত্র তিনি ছিল নর্থ চব্বিশ পরগনা থেকে এই ক্যান্ডিডেটটার কিন্তু জব প্রোফাইল অ্যাক্টিভ অর্থাৎ সেও কিন্তু আজকে চাকরি করছে তো কী বলছে দেখো প্রথম কোশ্চেন তাকে বলা হয় যে তোমার নাম কি এবং সে বলেছিল তার নামটা স্বাভাবিকভাবে বলেছিল এবং তারপর বলেছিল তুমি কি করো সেই ছেলেটা বলেছিল যে আমি স্যার এখন স্টাডি করছি আর মোটামুটিভাবে বাবাকে কাজে হেল্প করি এই কথাটা বলেছিল তো তারপর তাকে প্রশ্ন করেছিল যে তুমি কেন পুলিশের চাকরিতে আসতে চাও আচ্ছা এইখানে যে কোশ্চেনটা করেছিল তার উত্তরে সে জানিয়েছিল যে আমার বাবা একজন পুলিশ অফিসার এবং আমি ওনার দিকে অনেকটা ইন্সপায়ার্ড হয়েছি যে পুলিশের চাকরিতে কীভাবে পুলিশের চাকরির জন্য মানে সাধারণ মানুষ কীভাবে পরিষেবা দেওয়া যায় তিনি আমাকে অনেকভাবে ইন্সপায়ার্ড করেছেন তাই আমার
মনে হয় যে পুলিশের চাকরিতে, এজন্যই আমার আসার ইচ্ছে। তো এরপর কিন্তু ইন্টারভিউয়ার তাকে প্রশ্ন করে যে আচ্ছা তোমার বাবা তো শুনলাম পুলিশের চাকরি করে, তো তুমি তোমার বাবার কাছ থেকে কি শিখেছো? ভেরি গুড কোয়েশ্চেন। এক প্রসঙ্গে তোমাদের বলে রাখি, যদি তোমাদের কোনো রিলেটিভস পুলিশের চাকরি করে থাকে এবং তুমি যদি সেটা যদি কোনো ইন্টারভিউয়ারকে বলে দাও যে আমি আমার বাবা বা কাকা বা জ্যাঠা বা দাদা এরা পুলিশের চাকরি করে, তো সেখান থেকে ইন্সপায়ার্ড হয়েছি, তাহলে কিন্তু তার সাথে সাথে এই উত্তরটাও কিন্তু তোমরা রেডি করে যাবে যে তুমি তাদের কাছ থেকে কী শিখেছো। তো সেই ছেলেটা উত্তরটা বলেছিল যে স্যার বাবা যেহেতু আমার পুলিশ অফিসার এবং বাবার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, যেমন একটা মানুষকে কী, একটা সাধারণ মানুষের পাশে কীভাবে দাঁড়াতে হয়, একজন পুলিশের কী কী করণীয় যখন স্বাভাবিক সাধারণ মানুষ যখন বিপদে পড়ে, এমন ধরনের বেশ কিছু উত্তর কিন্তু সে দিয়েছিল। এবং তারপর তাকে বলেছিল যে তুমি তো বেঙ্গল পুলিশে আসতে চাও, তাই তো? তা বেঙ্গল পুলিশের মোটো কী, মানে বেঙ্গল পুলিশের মোটোটা কী, এটা এই প্রশ্নটা কিন্তু আগে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম, তোমাদের বলেছিলাম কমেন্ট বক্সে কমেন্ট করতে, তবে অনেকেই কিন্তু কমেন্ট করোনি, আমি জানি না জানো কি না, তোমাদেরকে বলে দিতে চাই বেঙ্গল পুলিশের মোটো যেটা সেটা হলো উই কেয়ার উই ডেয়ার। ভেরি গুড একটা কোয়েশ্চেন, উই কেয়ার উই কেয়ার উই ডেয়ার। ওকে, লাস্ট যে কোয়েশ্চেনটা করা হয় যে তুমি কোন থানার আন্ডারে পড়ো, তো সে কিন্তু বলেছিল যে আমি কাস্টাপাড়া থানার আন্ডারে পড়ি, সে কাস্টাপাড়ায় তার সাইডে ছিল তার কাস্টাপাড়া থানা। এবং তারপর তাকে বলা হয় যে তুমি বলতো যে ওই থানার ওসির নাম কি, এই প্রশ্নের উত্তর কিন্তু সে দিতে পারেনি। কেন দিতে পারেনি? কারণ সে কিন্তু ওসির নাম জানতো না। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইবে, তোমাদের যে নিকটবর্তী থানা অর্থাৎ তোমাদের যে থানা সেই থানার ওসির নাম অবশ্যই পড়ে যাবে, এবং এসপি যারা রয়েছে সেই জেলার যে এসপি রয়েছে এসপির নামগুলো কিন্তু পড়ে যাবে। এগুলো কিন্তু ইন্টারভিউতে তোমাদেরকে অলওয়েজ তোমাদেরকে ধরেই থাকে। তো ওকে ফ্রেন্ড, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো ইন্টারভিউ ভিডিও নিয়ে। ওকে, থ্যাংক ইউ।